গতকাল রাতে এশার নামাজের পর খুব তাড়াতাড়ি ঘুমাতে গিয়েছিলেন আব্দুল গনি। রাতের শেষ প্রহরের স্বপ্ন দেখেছিলেন কোথাও যেন আগুন লেগেছে। তিনি দিক বেদিক ছোটাছুটি করছেন, স্বপ্নের মানে বোঝেননি। ভোর হতে না হতেই গাছিরা খবর দেন তার জমির ফসল কেটে দিয়েছে। কে কেন কেটেছে কোনো কিছুর উত্তর মেলেনি। দেখুন, 10 কাঠা জমির যেদিকে চোখ যায়, কত যত্ন করে কত সময় নিয়ে পুরো ফসলটা কেটে দিয়েছে।